সম্প্রতি অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে শ্রীলঙ্কা। এমন অর্থনৈতিক সংকটের মুখে শুধুমাত্র দ্বীপরাষ্ট্রটি নয়, বিশ্বের প্রায় 10টি দেশ আর্থিক সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে। শ্রীলঙ্কা ছাড়াও অর্থনৈতিক সংকটে ঢুকছে লেবানন, সুরিনাম ও জাম্বিয়া। সংকট দেখা দিয়েছে বেলারুশ ও পাকিস্তানের মতো দেশগুলোতেও। বিশ্বজুড়ে দেশগুলোকে অর্থনৈতিক সংকটে ফেলে দিয়েছে মূলত দুটি জিনিস। প্রথমটি করোনা মহামারী, দ্বিতীয়টি রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। এছাড়াও রয়েছে আরও নানা পারিপার্শ্বিক ও অভ্যন্তরীণ কারণ। আর এবার শ্রীলঙ্কার পর 10টি দেশ এখন অর্থনৈতিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে পৌঁছেছে। একটি প্রতিবেদনে এরকমটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইকুয়েডর। লাতিন আমেরিকার এই দেশটি মাত্র 2 বছর আগে ঋণখেলাপি হয়েছিল, কিন্তু হিংসাত্মক বিক্ষোভ এবং প্রেসিডেন্ট গুইলার্মো লাসোকে ক্ষমতাচ্যুত করার প্রচেষ্টার কারণে এটি আবার সংকটে পড়ে গেছে। বেলারুশ। পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে কয়েক মাস আগে রাশিয়া খেলাপি দেশে পরিণত হয়েছিল, আর ইউক্রেন অভিযানে মস্কোর পাশে দাঁড়ানোর কারণে বেলারুশ এখন পশ্চিমাদের একই কঠোর আচরণের মুখোমুখি হয়েছে। পাকিস্তান। রয়টার্সের প্রতিবেদনে পাকিস্তানকে নিয়ে বলা হয়েছে, সম্প্রতি রেকর্ড পরিমাণ অবনমন হয়েছে পাকিস্তানি মুদ্রার। পাকিস্তানে তেল আমদানির বোঝা এতটাই বেড়েছে যে সে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও তলানিতে ঠেকেছে। রিজার্ভের পরিমাণ এখন এতটাই কম যে আগামী মাত্র কয়েক মাসের আমদানি চালিয়ে যেতে পারবে ইসলামাবাদ। পাকিস্তানের রাজস্ব আদায়ের 40% ঋণের সুদ দিতেই খরচ হয়ে যায়, ফলে শেহবাজ শরীফের নতুন সরকারকে খরচ কমাতে হবে। অবশ্য পাকিস্তান সাম্প্রতিক IMF-এর সাথে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছে। ইথিওপিয়া। G20 কমন ফ্রেমওয়ার্ক প্রোগ্রামের অধীনে ঋণ ত্রাণ পাওয়ার চেষ্টা করেছে এই দেশটি। দেশের চলমান গৃহযুদ্ধের কারণে অগ্রগতি থমকে গেছে। একমাত্র হাতে রয়েছে $1 বিলিয়ন বন্ড। কেনিয়া। কেনিয়ার রাজস্বের প্রায় 30% সুদ দিতেই ব্যয় করে। এর বন্ডগুলির মূল্য প্রায় অর্ধেক হয়েছে। বর্তমানে পুঁজির বাজারে কোনো যোগাযোগ নেই কেনিয়ার। 2024 সালে বড় সমস্যার মুখে পড়তে পারে। মিশর। মিশরের প্রায় 95% ঋণ টু জিডিপি অনুপাত রয়েছে এবং এই বছর আন্তর্জাতিক নগদ অর্থের সবচেয়ে বড় বহির্গমন হয়েছে। সরকারি তথ্য অনুসারে সেই সংখ্যাটা $11 বিলিয়ন কেও ছাড়িয়ে গেছে। ফান্ড ফার্ম FIM পার্টনার্স অনুমান করে যে মিশরের কাছে $100 বিলিয়ন হার্ড কারেন্সি ঋণ রয়েছে, যা আগামী 5 বছরে পরিশোধ করতে হবে, যার মধ্যে 2024 সালে একটি $3.3 বিলিয়ন বন্ড রয়েছে। ঘানা। ঋণের ফলে ঘানা ঋণ টু জিডিপি অনুপাত প্রায় 85% উন্নীত হয়েছে। দেশটির মুদ্রা এই বছর তার মূল্যের প্রায় 1/4 হ্রাস পেয়েছে এবং এটি এরই মধ্যে ঋণের সুদ পরিশোধের জন্য অর্ধেকের বেশি ট্যাক্স রাজস্ব ব্যয় করেছে। মুদ্রাস্ফীতিও প্রায় 30%-এর কাছাকাছি। তিউনিসিয়া। আফ্রিকায় IMF-এর কাছে যাওয়া দেশগুলির একটি ক্লাস্টার রয়েছে, তবে তিউনিসিয়াকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। প্রায় 10% বাজেট ঘাটতি বিশ্বের সর্বোচ্চ পাবলিক সেক্টরের মজুরি বিলগুলোর মধ্যে একটি, এবং এমন উদ্বেগ রয়েছে যে রাষ্ট্রপতি কাইস সাইদ ক্ষমতার উপর তার দখলকে শক্তিশালী করার জন্য চাপের কারণে একটি IMF প্রোগ্রাম সুরক্ষিত করা বা অন্তত মেনে চলা কঠিন হতে পারে। ইউক্রেন। রাশিয়ার আগ্রাসনের ফলে ইউক্রেনকে তার $20 বিলিয়ন বেশি ঋণ পুনর্গঠন করতে হবে। মর্গান স্ট্যানলি এবং আমুন্ডির মতো হেভিওয়েট বিনিয়োগকারীরা সতর্ক করেছেন। সংকট সেপ্টেম্বরে আসে যখন $1.2 বিলিয়ন বন্ড পেমেন্ট বাকি থাকে। সাহায্যের অর্থ এবং রিজার্ভ মানে কিয়েভ সম্ভাব্য অর্থ প্রদান করতে পারে। আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনার মুদ্রা পেসো এখন কালোবাজারে প্রায় 50% ডিসকাউন্টে লেনদেন হচ্ছে। দেশটির রিজার্ভ এখন ভয়াবহভাবে কমে গেছে এবং ডলারের মাত্র 20 সেন্টে বন্ড বাণিজ্য হচ্ছে, যা 2020 সালে দেশটিতে ঋণ পুনর্গঠনের পরের অবস্থান থেকে অর্ধেকেরও কম। প্রতিবেদনে বলা হয়েছে 2024 সাল পর্যন্ত পরিষেবা চালিয়ে নেওয়ার মতো আর্জেন্টিনার সরকারের কাছে কোনো উল্লেখযোগ্য ঋণ নেই, তবে ওই সময়ের পরে এটি আরও বাড়বে। দর্শক, এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চোখ রাখুন আমাদের টাউন পিপলের পর্দায়। ভিডিওটি ভালো লাগবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।